এ এক নতুন বাংলা, রক্ত করবি ফোঁটা কোথাও, কোথাও হাসনা হেনার সুবাস, কোথাও কৃষ্ণচূড়ার ডালে শীতের আমেজ শেষে বসন্তের ঘ্রাণ কোকিলের কুহু ডাকে। আমি এক নব্য বাংলাকে রূপায়িত করছি। এ বাংলা মাথায় ফোড়ো ফোড় হওয়া আমার স্নেহের মুগ্ধের বাংলা। এ বাংলা বক্ষভেদ হওয়ার পরও কি এক বিস্ময় হতবাকে সম্প্রসারিত বাহুতে বীর বেশে শহীদ হওয়া সাইদের বাংলা। এ যেন এক নতুন বাংলার জয়গান, এ যেন কালো হাতকে রুখে দেওয়ার এক উদাত্ত আহ্বান, এ যেন মৃত্যুর সমনে মধ্যাঙ্গুলি। আমি এক নতুন বাংলার কথা বলছি। সদ্য উন্মোচিত দ্বারে প্রস্ফুটন এক বৈষম্যহীন বাংলার আগমনী গান শুনতে পাচ্ছি। এক প্রকৃত স্বাধীন বাংলার নবসূর্যের প্রহর গুনছি। আমি বৈষম্যহীন বাংলার কথা বলছি, যে বাংলায় স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত হবে, ক্ষমতার লোভে নিম্নবিত্ত মধ্যবিত্ত লুণ্ঠিত হবে না, আইনের অপপ্রয়োগ কোনো অপরিবারকে নিঃস্ব করবে না, কোনো শাসক শোষক হবে না, কেউ ডাক্তারি ছেড়ে প্রশাসনে আসবে না, কোনো বিশেষ পরিচয়ে মাথা কেনা যাবে না। শুনতে কি পাও সে বাংলার মৃদঙ্গ তান, দেখতে কি পাও তার অপরূপ রূপের সুধা, ঘ্রাণ কি পাও তার মৃত্তিকায় প্রথম বর্ষার ছোঁয়া, অনুভব করতে পারো তার হাহাকার আকুলতা কিংবা বিদ্রোহী গান। আমি সেই বাংলার কথা বলছি, যেখানে খুনি আত্মহমিকায় না ভুগে আত্মোপলব্ধি করবে, যেখানে বুলেটে কোনো মায়ের কোল খালি হবে না, যেখানে কোনো সিথির সিঁদুর মুছে যাবে না, যেখানে অন্ধের যষ্টি ভেঙে চুরমার হবে না। আমি সেই বাংলার কথা বলছি না, যেখানে অশ্রুস্নানে সিক্ত হওয়া যেন নিত্যদিনকার চিত্র, ক্ষুধার জঠর জ্বালাই যেন কঙ্কাল সার পথিক, যার রন্ধ্রে রন্ধ্রে আবেদ আলী, জাফর, মতিউর কিংবা বেনজির, যার উপশিরায় দুর্নীতি, জালিয়াতি, শোষণ, বঞ্চনা, তাবেদারি, সেখানে গুলি কিংবা খুলি কোনোটারই কোনো হিসাব নেই। আমি দালাল আর চাটু করে উপচে পড়া এ নষ্ট বাতাসের ভারী নিঃশ্বাসে ক্লান্ত পরিশ্রান্ত বলছি না এ নিত্যদিনকার বাংলার কথা আমি বলছি না। ধন্যবাদ। কবিতাটা আমারই লেখা। এটা আসলে আবৃত্তিমূলক একটা কবিতা। কবিতার নাম আমি এক নব্য বাংলার কথা বলছি।